আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু গরু লালন পালন করি, ছাগল লালন পালন করি। তো আমাদের গরুর খামারে ধরেন গরু থাকে এবং ছাগল খামারে ছাগল হয়। ছাগলের বাচ্চা হওয়ার পরে মেল ফিমেল, তাই না, পাঠা এবং ছাগি বাচ্চা হয়। তো আমরা এই পাঠা বাচ্চা হলে একে কিন্তু আমরা পাঠার মাংস কিন্তু মুসলমান যারা আছি আমরা কিন্তু কেউটা খেতে চাই না। এবং পাঠা থাকলে কী হয়, বিশৃঙ্খলা হয়, পালের ভিতরে ছুটাছুটি করে, দৌড়দৌড়ি করে এবং গায়ে বিশ্রী গন্ধ হয়। এ কারণে কিন্তু আমরা পাঠার মাংস খেতে চাই না। আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষ কিন্তু ওই তাদের কালী পুজো উপলক্ষে কিন্তু পাঠা বলিদান করে, তারা কিন্তু এটা পছন্দ করে। তা আমরা কি করি, পাঠাটাকে আমরা খাসি করি। তো আজকের আমার ডক্টর মামুন স্যার আমাদেরকে দুটি ছাগল খাসি করা শেখাচ্ছেন, বা খাসি কিভাবে করতে হয় বা চিনি। চলুন আমরা ভিডিওটা দেখি। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। ওই সামনে পা, পিছনে পা, হ্যাঁ চলো মাথা উঠাও, মাথা মাথা এটা পেয়েছে না, এই যে আপনার রুমের কাছে, সামনের কাছে, এর সামনের কাছে আলামিনে সুতা বান্ধে না, কি করে এমনি কাটতে সারিয়া দেয়, সিপাও দেয় না, সিপাও দেয় না, টান দিয়ে তো সিপাও দেয় না, সিপা দেয় তো, সিপা দিয়ে এমনি কাটতে সারিয়া দেয়, সুতা বান্ধে না। আছে যেগুলো ব্রিডিং হবে। প্রথম সুতা বান্ধতাম, এরপরে বান্ধব খালি তো ভবিষ্যৎ আছে। এক জায়গায় দিচ্ছ দুইটা এটা হচ্ছে ক্যাস্ট্রেশন, বাংলা হচ্ছে খোঁচাকরণ। নিয়মটা দুইভাবে করা যায়, একটা হলো ক্লোজ মেথড, একটা ওপেন মেথড। তা আমি মনে করি ক্লোজ মেথডটা বেশি ভালো, সেটা আসলে সরকারি হাসপাতালেই আমরা আসলে করে থাকি। এটা ওপেন মানে ক্লোজ মেথডটা হলো আপনার এটা কোনো ঝামেলা নাই, কোনো কাটাছেড়া কোনো ঝামেলা নেই, ইনফেকশন হওয়ার সম্ভাবনা খুবই কম। সেজন্য খামারি বাইরে অবশ্যই ছাগল খোঁজা করে ক্যাস্ট্রেশন করতে হলে অবশ্যই আপনারা সরকারি হাসপাতালে যাবেন, সেখানে এই ক্লোজ মেথডে মানে ক্যাস্ট্রেশন করানো হয়। আর যদি আপনি ওপেন মেথডে করেন, এখানে এখানে রিস্ক হয়, অনেক সময় ঠিকমতো করানো হয় না, বা অনেক সময় ব্লিডিং হয়, অথবা সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ইনফেকশন হতে পারে। দেখবেন প্রায়ই আমাদের কাছে নিয়ে আসে, আমাদের কাছে নিয়ে আসে ছাগল শক্ত হয়ে গেছে, অর্থাৎ তাকে যে প্রিকশন যেভাবে যেসব মানে প্রিকশন হিসেবে খোঁজাকরণ করতে হইতো সেভাবে সেই ওয়েতে চারা করা হয় নাই, অর্থাৎ সেপটিক ওয়েতে হয় নাই, যার ফলে এগুলো ইনফেকশন হয়ে যায় এবং খাসি অ্যাট লাস্ট বাচ্চাটা মারা যায়। তবে যেটা করতে হবে আমি বলবো আর কি, আমার এক্সপিরিয়েন্স থেকে, মিনিমাম 1 মাসের পূর্বে করা যাবে না।
1 মাসের পর বয়স হলে এটা করাতে হবে। সুবিধা হচ্ছে আমি দেখছি যে আর্লি ক্যাস্ট্রেশন যদি হয়, ইন দ্যাট কেস আমার লাইফে আমি দেখেছি যে ছাগলগুলো হয়ে যায়, প্রস্রাব আটকে যায় এবং দানাদার খাদ্যের কারণে, এবং আর্লি যতগুলোই আমি দেখছি ছাগল যে বাচ্চা আটকে গেছে, প্রস্রাব আটকে গেছে, সেখানে শুধুমাত্র এই আর্লি ক্যাস্ট্রেশনের কারণে। তো এইটা একটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি। সেই জন্যে কখনোই আমি মনে করি যে 1 মাসের আগে করানো উচিত না, একটু বড় হওয়ার পরে ক্যাস্ট্রেশন করালে আমি মনে করি সেটা ভালো হয়। জানেন পাটার গাছ থেকে একটা গন্ধ আসে, সেটা একটা সমস্যা। আর খাসি হলে কম্পারেটিভলি আমার মনে হয় যে বড় হয়, বেশি বড় হয় ছাগল। মানে খাসি করলে যেটা হয়, ছাগল বাচ্চা খাসিগুলো সুন্দর হয়, দেখতে সুন্দর হয় এবং গায়ে থেকে সেভাবে গন্ধ হয় না। না, সবগুলো ক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই মিনিমাম 1 মাসের আগে যেন না করা হয়। আমরা আসলে বলছি ক্যাস্ট্রেশন, এটা তো খাসি করা। খাসি করেন, খুজাকরণ, বাংলা হচ্ছে খুজাকরণ। পাঠার বাচ্চাটাকে মানে পুরুষ ছাগলটাকে আমরা খাসি করে ফেলি, তাই না? এটা হলো আমাদের পরিচিত নাম আর কি, কারণ এটা তো ছাগলের এই নামই খাসি, তাই না? তো আচ্ছা, ধরেন আমরা অনেক সময় খাসি করতে যাই তো একটু বিপজ্জনক ঘটনা ঘটতে পারে। ডেফিনেটলি হয়, অবশ্যই হয়। হ্যাঁ, সতর্কতা কি? সতর্কতা অবশ্যই স্কিল হ্যান্ডেল করতে হবে, সেপটিক মেজার ভাবে করতে হবে। অর্থাৎ এখানে আপনি এই যে আমি দেখলেন আমি অপারেশন করলাম, এখানে কিন্তু আমি অবশ্যই এখানে পরিসেপ দিয়ে পরিষ্কার করে নিলাম, জায়গাটুকু পরিষ্কার করে নিলাম, সুতাটুকু আমি পরিষ্কার করে নিলাম আপনার পরিসেপ দিয়ে, এবং সবটুকুই সেভাবে সেই ওয়েতে করা হয়েছে। আমি আশা করি আসলে এগুলো সমস্যা হওয়ার কথা না আর কি। খাসি করে মানে তার অন্ডকোষটাকে পৃথক করলেন, মানে এতে কি ওর প্রস্রাব পায়খানা কোনো সমস্যা? না, এতে কোনো সমস্যা নাই। সঙ্গে আসলে এটা তো নর্মাল একটা ওয়ে, এটা তো বলে খুব মানে সেটা হয়ে থাকে সেখানে। করার পরে আপনারা কি ধরনের মেডিসিনগুলো দিন? আমার এখানে সাধারণত আপনার কাটাছাড়া হলে সেখানে জানেন যে এখানে ব্যথা হবে, পেন কিলার দিয়েছি এবং অ্যান্টিবায়োটিক করে দিয়েছি। সাধারণত গ্রাম ওয়েতে যারা করতে চায় না, আপনার সারা বাংলাদেশে যেমন আনাচে করতেছে, তারা কিন্তু এই প্রিকশনটা নেয় না, যার ফলে কিন্তু তারা 10টা করলে একটা ছাগল একটা খাসি টিটেনাস হয়ে যাচ্ছে, কারণ সেফটি ওয়েতে করে না, টিটেনাস হয়ে যাচ্ছে, এরকম একটা ভাইরাস। এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা 0% আমি মনে করি, হওয়ার সম্ভাবনা খুবই কম। আচ্ছা, আপনার জীবনে এই ধরনের মানে যে ছাগল খাসি করা কত করছেন জীবনে? আমি যখন ভেটেরিনারি সার্জন ছিলাম, আমি ফরিদপুর চাকরি করতাম। হ্যাঁ, ভেটেরিনারি সার্জন ছিলাম, ফরিদপুর চাকরি করতাম 1998 সালে, 97 থেকে 97, 98, 99। তখন ওই প্রচুর ছাগল নিয়ে আসতো ফরিদপুর জেলা হাসপাতালে। এরপর গরুরও তো আমরা ধরেন খাসি করি আর কি, তাই না? তাই না? গরুর ক্ষেত্রে বলা হয় ক্যাস্ট্রেশন বা খোঁজা করা। একই ছাগলের ক্ষেত্রে না সেটাও ক্যাস্ট্রেশন বা খাসি করা, রাইট। তাই না? ছাগলটা আমরা বলি খাসি আর গরুরে আমরা বলদ বানাই ফেলি আর কি। তো গরুর ক্ষেত্রে কি করণীয়? গরুতে এই যে ক্লোজ মেথড আমি বলছি, যে আপনার বাড়ি যে আছে আমাদের সরকারি হাসপাতালে, ওখানে করা হয়। আবার অনেকে এরকম ওপেন গরু, তো এই ওয়েতে ওপেন মেথডে করা যাবে। ওপেন মেথডটা কি আর ক্লোজ মেথডটা কি? ওপেন মেথডটা হচ্ছে আপনি দেখলেন ওপেন করে আমরা এখানে টেস্টিকেলের যে স্কুটামের যে স্কিনটা ওপেন করে একদম সরাসরি তার টেস্টিসটাকে আউট করে দেওয়া, মানে যেটা কোনো অন্ডকোষে ফেলে দেওয়া। আর যেটা ক্লোজ মেথড সেটা হচ্ছে অন্ডকোষ যেখান থেকে সাপ্লাই পায়, যে কর্ডের মাধ্যমে যে সে ওখানে নিউট্রিশন পাচ্ছে, সেটাকে চাপ দিয়ে একদম করে দেওয়া, ওখানে যেভাবে নিউট্রিশন যাতে না চাপ দিয়ে ওখানে চাপ দিয়ে ওইটাকে রাপচার করে দেওয়া, যার ফলে সেখানে আর কোনো নিউট্রিশন পায় না, যার ফলে আস্তে আস্তে অন্ডকোষটা আপনার হয়ে যাবে, শুকায় যাবে। যখন নিউট্রিশন পাবে না, ব্লাড সাপ্লাই যাবে না, আস্তে ছোটো হয়ে যাবে, এটা ছোটো ওভাবেই থাকবে। সেটা হচ্ছে আপনার ক্লোজ মেথড। যে আপনাকেও ধন্যবাদ। বন্ধুরা, মেহেদী স্যার নিজের হাতে 2টি ছাগলের বাচ্চা, 2টি পাঠাকে খাসি করলেন। পাশাপাশি তিনি গরু এবং ছাগল মানে 2টি প্রাণীকে এইভাবেই খাসি করতে হয় বা খোঁজাকরণ করতে, এটা তিনিও বললেন এবং সতর্কতা বললেন, কোন বয়সে করতে, সব কিছু বললেন। এই ভিডিওটা থেকে যদি আপনারা কিছু শিখতে পারেন, আপনাদের খামার যদি এগুলো কাজে লাগে, তাহলে আমাদের প্রচেষ্টা সার্থক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর একটা কথা, যারা আমার ভিডিও নিয়মিত পেতে চান, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।